الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة من يطع الله ورسوله فقد رشد واهتدى ومن يعصهما فقد ضل وغوى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وجاوزنا ببني إسرائيل البحر فأتوا على قوم يعكفون على أصنام لهم قالوا يا موسى اجعل لنا إلها كما لهم آلهة قال إنكم قوم تجهلون إن هؤلاء متبر ما فيه وهم كانوا يعملون وإذ أنجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب ويذبحون أبناءكم وفي ذلكم بلاء من ربكم عظيم صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم إن الله لم يهلك أمة من أممهم من آخرهم بعذاب يبعثهم الله عليهم وإن الله أمر المؤمنين بقتال المشركين أو كما قال عليه الصلاة والسلام সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আশুরার শিক্ষা নিয়ে আলোচনায় ছিলাম। আশুরার মধ্যে সবচেয়ে যে বড় ঘটনা
ফেরাউনকে আল্লাহ তাআলা ডুবিয়ে দিয়েছেন, আর মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জয় প্রদান করেছেন। এবং এর পরবর্তীতে আরেকটা ঘটনা যেটা আমরা বেশি মনে রাখি, সেটা হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শাহাদত বরণ করেছেন। তো ফেরাউনের লাশকে আল্লাহ তাআলা দুনিয়াতে রেখে দিয়েছেন। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ তাআলা বলেন, হে ফেরাউন, আমি তোমার শরীরকে সংরক্ষণ রাখব যাতে তোমাদের পরবর্তী লোকদের জন্য তুমি উপদেশ হও। তো ফেরাউনের এই লাশটা এতদিন পর্যন্ত এখনো সংরক্ষিত আছে। আল্লাহ তাআলার কত বড় মুআজিজা! আর কেন এটা সংরক্ষণ রাখছেন সেটাও আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন। কিন্তু এই ফেরাউনের লাশ দ্বারা বা ফেরাউনের ঘটনা দ্বারা, ফেরাউনের পতন দ্বারা, মূসা আলাইহিস সালামের বিজয় দ্বারা আমাদের যে শিক্ষা, মূল শিক্ষা, এটা আমরা যুগে যুগে সবাই, প্রতিটা পদে পদে সবাই ভুলে বসে আছি। এই ফেরাউনের লাশকে নিয়ে একজন খ্রিস্টান অমুসলিম এক বিজ্ঞানী মরিস বুকাইলি, সে এটা নিয়ে গবেষণা করছে। আর গবেষণা করার ফলে উনি এক ক্ষেত্রে এমন স্থানে উনি পৌঁছেছেন যে এই ফেরাউনের লাশকে এতদিন সংরক্ষণ রাখা এটা সাধারণ কোনো ব্যাপার না। এটা একমাত্র আসমান জমিনের সৃষ্টিকর্তা ওই আল্লাহ তাআলার অলৌকিক কোনো ক্ষমতার কারণেই এটা এখনো সংরক্ষিত আছে। আর তখন সেই মরিস বুকাইলি এই ফেরাউনের লাশ কেন এখনো সংরক্ষিত আছে এটা নিয়ে গবেষণা করছে। কোরআনের মধ্যে সে পড়াশোনা করছে, তারপরে দেখছে যে আল্লাহ তাআলাই ঘোষণা করছেন যে ফেরাউনের লাশকে আমি সংরক্ষণ রাখবো। এবং কেন রাখবো? যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। তো সেই মরিস বুকাইলি ফেরাউনের লাশ থেকে উপদেশ গ্রহণ করছে, আর সে ইসলাম গ্রহণ করছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কিন্তু এই ফেরাউনের লাশ এখনো পড়ে আছে। ফেরাউনের ঘটনা কোরআনে কারিমের মধ্যে আছে, কিন্তু এগুলো দ্বারা আমরা কতজন উপদেশ গ্রহণ করতেছি? শুধু ফেরাউনের লাশ না, ফেরাউনের ঘটনা না, এরকম ফেরাউনের মতো ঘটনা এবং মূসা আলাইহিস সালামের মতো ঘটনা প্রতিটা যুগেই আল্লাহ তাআলা এগুলো মানুষের সামনে উপস্থাপন করেন। কিন্তু মানুষ সেই ফেরাউন আর মূসা এবং এদের মতো ঘটনা দ্বারা মানুষ উপদেশ গ্রহণ করে না। যে যার মতো তার মনে যা চায় তাই সে করতেছে। আল্লাহ কি বলছেন, আল্লাহ কি করতে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতে বলছেন, বা আমি এই দুনিয়াতে কেনই বা আসি, আর এই দুনিয়াতে আমি কি সারা জীবন থাকবো কি থাকবো না, আর আমি এই দুনিয়া থেকে যখন চলে যাব তখন আমার কি পরিণতি হবে, এগুলো নিয়ে আমরা খুব কম মানুষই চিন্তা করি। একটা গবেষণায় দেখলাম যে একটা মানুষকে যখন কবরে রাখা হয় তখন তার সর্বপ্রথম তার গোশতগুলো কিরায় খায়, তারপরে তার নাক, তার মুখ, এগুলোর মধ্যে পোকা ঢোকে। তার 3 দিন পরে তার পেট ছিদ্র হয়ে যায়, সেখান থেকে তার ময়লা সব বের হয়ে যায়। এবং 60 দিন পরে তার যে হাড্ডিগুলো, সর্বশেষ যে হাড্ডিগুলো, এই হাড্ডিগুলো সব মাটিতে রূপান্তরিত হয়ে যায়, কিছুই আর থাকে না।
60 দিন পরে যখন একটা কবর খোঁড়া হয় তখন সাধারণত ওই মৃত লাশটার আর কোনো খবরই নাই, কিছুই পাওয়া যায় না, শুধু মাটি দেখা যায়। তো আমি যেই এত সুন্দর শরীর, আমার এত সুন্দর নাক, এত সুন্দর চোখ, আমার এত সুন্দর হাত, এত ক্ষমতা, এত শক্তি, এত বাক শক্তি, এগুলো সব মাটিতে মিশে যাচ্ছে। তো আমাকে এই শক্তি কে প্রদান করলো, কেন প্রদান করলো, এবং আমি এই শক্তিগুলোকে কোন কাজে লাগাবো, এই ব্যাপারে কি আমার কোনোই চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই? মুসলমান যে হবে তার সর্বপ্রথম বিষয় হবে সে চিন্তা করবে, সে বিবেকবান হবে, সে চিন্তাশীল হবে, তার প্রতিটা কাজ চিন্তার মাধ্যমে হবে, চিন্তা ছাড়া তার কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনে কারীমকে সকল মানুষের জন্য সহজ করে দিয়েছি, সবাই পড়তে পারে। কোরআনে কারীম যে চাইতেই সেই তেলাওয়াত করতে পারে। কোরআনে কারীমের অর্থ যেই পড়তে চায় সেই পড়তে পারে, সেই বুঝতে পারে। হ্যাঁ, কোরআনের গবেষণা হয়তো সবাই করতে পারে না, বাকি এই কোরআনে কারীমের মধ্যে কি বলা হচ্ছে এগুলো সব মানুষই বুঝে। সমস্ত বই, আপনি একটা ডাক্তারি বই আপনার সামনে নিয়ে আসলে আপনি কিছুই বুঝবেন না, অঙ্কের বই একটা নিয়ে আসলে আপনি কিছুই বুঝবেন না, আপনি একটা বিজ্ঞানের বই নিয়ে আসলে আপনি কিছুই বুঝবেন না। আপনি যেই বিষয়ে পড়াশোনা করেন নাই, যেই লয়ের বই, এই লয়ের বই আপনার সামনে নিয়ে আসলে আপনি কিছুই বুঝবেন না। যেই ইঞ্জিনিয়ারিংয়ের বই, আপনি ইঞ্জিনিয়ার না হলে কিছুই বুঝবেন না। কিন্তু কোরআনে কারীম আল্লাহ তাআলা এমন সহজ একটা কিতাব করেছেন, সবাই বুঝবে। আমরা যখন কোরআনে কারীমের তাফসীর করি, প্রথমে অনুবাদ করি, সেই অনুবাদ সবাই বুঝে। হ্যাঁ, কোরআনে কারীম নিয়ে গবেষণা, যে এই আয়াতে এরকম আসছে, ওই আয়াতে আবার এরকম কেন, এই আয়াতের ব্যাখ্যাটা কি, গবেষণার জন্য অন্যান্য জ্ঞান লাগবে। কিন্তু সাধারণ কোরআন বুঝা, কোরআনের অর্থ বুঝার জন্য একজন সাধারণ মানুষও বুঝতে পারে। তো আল্লাহ তাআলা বলেন যে আমি কোরআনে কারীমকে সহজ করে দিয়েছি। কেন? তোমাদের গবেষণা করার জন্য, চিন্তা করার জন্য। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব মা কানা হাদিসান ইফতারা ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সকল নবীদের ঘটনাগুলো আনছেন, আর আল্লাহ তাআলা বলেন এই নবীগণের ঘটনাগুলোর মধ্যে আমি চিন্তাশীল মানুষদের জন্য উপদেশ রেখে দিয়েছি। কোরআনে কারীমের কোনো ঘটনা আল্লাহ তাআলা বলেন যে আজে বাজে কোনো কথাবার্তা না, মা কানা হাদিসান ইফতারা, এমন না যে মানুষ ওই কল্পকাহিনী রম্য রচনা করতেছে অথবা গীত গাইতেছে, এরকম কিছু না। বরং প্রতিটা কোরআনে কারীমের প্রতিটা ঘটনার প্রতিটা শব্দের মধ্যে আল্লাহ তাআলা মানুষের জন্য উপদেশ রেখে দিয়েছেন। আর সেই উপদেশ গ্রহণ করা, এটা হলো মুসলমানের সবচেয়ে বড় কর্তব্য। এই ঘটনা থেকে, আশুরা থেকে সবচেয়ে বড় শিক্ষা হলো এটা, যে প্রতিটা সাধারণ মুসলমানের কর্তব্য হলো প্রতিটা বিষয় থেকে, ঘটনা থেকে, কোরআনে কারীম থেকে, প্রতিটা কার্যক্রম থেকে, পৃথিবীর আচরণ থেকে মানুষকে শিক্ষা গ্রহণ করতে হবে। আর যারা শিক্ষা গ্রহণ করবে না, আল্লাহ তাআলা তাদের কথাও বলছেন, কিছু মানুষ এমন থাকবে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তর দ্বারা তারা কিছুই চিন্তা করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে চোখ দ্বারা তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কান দ্বারা তারা কথা শুনে না, কথা শুনলেও তার কানে ঢুকে না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, আল্লাহ তাআলা বলেন এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বরং এর চেয়েও নিকৃষ্ট জাতি। মানুষের সবচেয়ে বড় কর্তব্য হলো তাকে উপদেশ গ্রহণ করতে হবে। আর যারা উপদেশ গ্রহণ করবে না, আল্লাহর ভাষায় সে মানুষ না।
এই জন্য আমাদেরকে উপদেশ গ্রহণ করতে হবে। এই ফেরাউনের ঘটনা থেকে আমাদের কি শিক্ষা? ফেরাউনের ঘটনা থেকে বড় শিক্ষা হলো যে ফেরাউনের ঘটনায় আল্লাহ তাআলা বাতিল ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন, আর হক মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। আর ওই বিজয়ের কারণে মূসা আলাইহিস সালাম নিজেও খুশি প্রকাশ করে রোজা রেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই বিজয়ে খুশি প্রকাশ করে রোজা রেখেছেন। প্রতিটা মুসলমানের কর্তব্য হলো যে মুসলমানদের খুশিতে খুশি হওয়া, মুসলমানদের দুঃখে দুঃখিত হওয়া। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকদের এক জায়গায় আচরণ বলেন, ইন তুসিবুকুম হাসানাতুন ইয়াফরাহু ইন তুসিবুকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা ওয়া ইন তুসিবুকুম হাসানাতুন ইয়াহজানু বিহা। আল্লাহ তাআলা বলেন যে মুনাফিকরা, হে মুমিনরা, তোমাদের যদি কোনো আনন্দ হয়, বিজয় তোমরা পাও, তো মুনাফিকরা সবসময় দুঃখ পাবে। আর তোমাদের যদি কোনো দুঃখ হয়, তখন মুনাফিকরা তখন আনন্দ লাভ করবে। তোমাদের বিজয়ে তারা দুঃখিত হয়, আর তোমাদের আনন্দে তারা দুঃখিত হয়, আর তোমাদের দুঃখে তারা আনন্দিত হয়। আমাদের এই জিনিসটা মাথায় আনতে হবে যে আমি আজ কি করতেছি? আমি কি মুসলমানদের খুশিতে খুশি হচ্ছি, নাকি আমি মুসলমানদের বিজয়ে দুঃখিত হচ্ছি? আমি কাফেরদের বিজয়ে খুশি হচ্ছি, নাকি আমি কাফেরদের বিজয়ে দুঃখিত হচ্ছি? আজ আমরা সাধারণ খেলার মধ্যে দেখি, ওই কাফের দল যখন বিজয় লাভ করে আমরা সবাই ফুর্তি করি, কারণ আমি সেই দলের সাপোর্টার, আমি ব্রাজিলের সাপোর্টার, আমি আর্জেন্টিনার সাপোর্টার। আর যখন কোনো মুসলমান দল, যদিও নাই, মুসলমান দল যদি কোথাও বিজয় লাভ করে, তখন আমরা দুঃখিত হই যে আমার প্রিয় ফেভারিট দলটা, কাফের দলটা, সে পরাজিত হয়েছে। আর রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কথা তো বাদই দিলাম, আমাদের অবস্থানটা কি? আমরা কি মুসলমানদের খুশিতে খুশি, মুসলমানদের দুঃখে দুঃখিত, নাকি এর বিপরীত? আমাদের মুসলমান হতে হলে আল্লাহর ভাষায় মুসলমানদের বিজয়ে খুশি হতে হবে, মুসলমানদের আনন্দে আনন্দিত হতে হবে, মুসলমানদের দুঃখে দুঃখিত হতে হবে, মুসলমানদের লাঞ্ছনায় আমাকে নিজের লাঞ্ছনা অনুভব করতে হবে। আজ সারা পৃথিবীতে কত মুসলমান নির্যাতিত হচ্ছে, কত মুসলমান নিপীড়িত হচ্ছে, কত মুসলমান বিতাড়িত হচ্ছে, কত মুসলমানের মা বোন আজকে ইজ্জত নষ্ট হইতেছে। আমার তার জন্য কোনো দুঃখ অনুভব হয় কিনা? আমাকে নিজেকে এটা প্রশ্ন করতে হবে। তারপরে বড় শিক্ষা যে যুগে যুগে স্বেচ্ছাচারীর প্রকৃতি কি। স্বেচ্ছাচারী এর প্রকৃতি হলো সে সবসময় স্বেচ্ছাচারিতা করেই যায়, তার অন্যায়, তার জুলুম, তার অত্যাচার, তার পাপ সে বাড়াতেই থাকে। সে এই বাড়তে গিয়ে কখনো কোনো উপদেশ, কারো কোনো কথা শুনে না। যে যদি তার কোনো পাপের, তার অন্যায়ের সমালোচনা করে, তাকে শত্রু হিসাবে ঘায়েল করে, তার প্রতিশোধ নেয়। কোনো উপদেশ তো গ্রহণ করেই না, বরং কেউ যদি তার এই অন্যায় অনাচারকে কেউ যদি অন্যায় বলে, তার বিরুদ্ধে সে শত্রুতা পোষণ করে। শুধু তাই না, বরং সেই অন্যায়কারীকে, সেই স্বেচ্ছাচারীকে, সেই জালিমকে, সেই অপরাধীকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কোনো গায়বী অদৃশ্য কোনো মুআজিজা দেখানো হয়,
যে হে পাপী, তুমি যেটা করতেছো এটা ঠিক না, তুমি এই পাপ থেকে ফিরে আসো, আর না হয় আমার অদৃশ্য শক্তি দ্বারা আমি তোমাকে ধরব। ওই সময়ও ওই অন্যায়কারী, ওই জালিম অপরাধী সে শিক্ষা গ্রহণ করে না, বরং তার স্বেচ্ছাচারিতার অন্যায়ের মাত্রা আরো বেড়ে যায়। এই ফেরাউন সে বনি ইসরাইলের উপরে জুলুম করত। আল্লাহ তাআলার ভাষায় ইউযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইস্তাহয়ুনা নিসাআহুম, সে বনি ইসরাইলের যুবকদেরকে ধরে ধরে জবাই করত, নারীদেরকে ধরে ধরে ধর্ষণ করত, অপমান করত, নারীদেরকে তাদের দাসে রূপান্তরিত করত। এরকম অন্যায় অবিচার জুলুম করেই যাচ্ছে। ফের মূসা আলাইহিস সালাম তাকে উপদেশ দিতেছে যে হে ফেরাউন, তুমি যে অপরাধ করতেছো এটা হলো অপরাধ, এটা হলো অন্যায়, এর প্রায়শ্চিত্ত তোমাকে ভোগ করতে হবে। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, আল্লাহ তাআলার ভাষায় হে মূসা, আপনি ফিরআউনের কাছে যান, কারণ ফিরআউন সীমা লঙ্ঘন করেছে, অপরাধের মাত্রা লঙ্ঘন করে ফেলছে। তার কাছে যান, ফাকুলা লাহু কাওলাল লাইয়িনা, আপনি তাকে নম্র ভাষায় দাওয়াত দেন। লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তোবা সে উপদেশ গ্রহণ করবে অথবা সে আল্লাহকে ভয় করবে। কিন্তু মূসা আলাইহিস সালাম যখন সেই ফিরআউনকে দাওয়াত দিছে, মূসা আলাইহিস সালামের দাওয়াতে সে তো নরম হয় নাই, বরং মূসা আলাইহিস সালাম কেন তার অন্যায়কে অন্যায় বলতেছে, এই জন্য মূসা আলাইহিস সালামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে, শত্রুতা ঘোষণা করছে। মূসা আলাইহিস সালামকে তার বিরুদ্ধে মামলা হুলিয়া জারি করে দিছে, তাকে যেখানে পাবা সেখানে তাকে হত্যা করবা। মূসা আলাইহিস সালাম বাধ্য হয়ে ওই মিশর থেকে পালিয়ে মাদিয়ানে চলে গেছেন। আবার সেই মাদিয়ান থেকে ফিরে এসে মূসা আলাইহিস সালাম ফিরআউনকে বলতেছেন যে দেখো তোমার ফামার রব্বুকুমা ইয়া মূসা। ফিরআউন জিজ্ঞাসা করে তোমার রব কে? মূসা আলাইহিস সালাম বলে রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, আমার পালনকর্তা এমন যিনি সব কিছু সৃষ্টি করছেন আর সব কিছুকে পরিচালনা করতেছেন, পরিচালনার ক্ষমতা দিয়েছেন। গাছ সৃষ্টি করছেন, গাছ থেকে আম গাছ থেকে যে আম দিতে হবে এটা আল্লাহ তাআলা তাকে আদেশ করতেছেন। জাম গাছ থেকে যে জাম দিতে হবে আল্লাহ তাআলা তাকে আদেশ করেছেন। প্রতিটা জিনিসকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আর একে পরিচালনা আল্লাহ করতেছেন। অতএব তুমি সেই আল্লাহ তোমাকেও সৃষ্টি করছে, তোমাকে জীবিত রাখছে, তোমাকে সচল রাখছে, ওই আল্লাহর সাথে তুমি বেয়াদবি, শত্রুতা, দস্যুতা করো না। ফিরআউন মূসা আলাইহিস সালামের বিরুদ্ধে আক্রমণ করতে চাইছে। তখন মূসা আলাইহিস সালাম বলে যে আমি আল্লাহর পক্ষ থেকে নবী হিসাবে আসছি, আল্লাহ তাআলা আমাকে অলৌকিক ক্ষমতা দিয়েছেন। মূসা আলাইহিস সালাম তার লাঠি ছেড়ে দিয়েছেন, এক লাঠি বিরাট বড় সাপে পরিণত হয়ে গেছে। যেই সাপ দেখে ফিরআউনের বাহিনী সব পালিয়ে যাওয়া শুরু করছে। মূসা আলাইহিস সালাম আবার সেই লাঠি নিয়ে নিছেন, ওই সাপকে যখন ধরে ফেলছেন আবার লাঠি হয়ে গেছে। ফিরআউন এত বড় মুআজিজা যখন দেখছেন তখন কি মূসা আলাইহিস সালামকে সত্য মনে করছেন? সে কি তার পাপ আর তার অন্যায়ের ব্যাপারে তার সচেতনতা ফিরে আসছে? বরং তার অন্যায়ের মাত্রা আরো বেড়ে গেছে। বলে তুমি তো একটা বড় জাদুকর, তুমি আসছো আমার দেশের ক্ষমতা নেওয়ার জন্য, আমার দেশের লোককে বিভ্রান্ত করার জন্য। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে এই মূসা আসছে
লিউহুলিকা ফিরআউনা ওয়া কওমা, আমাকে ধ্বংস করতে আর আমার জাতিকে নষ্ট করার জন্য আসছে। তো মূসা আলাইহিস সালামকে শত্রু হিসাবে ঘোষণা করছে। মূসা আলাইহিস সালামের শত্রুতার মোকাবেলা করার জন্য 300 জাদুকরকে সারা দেশ থেকে একত্রিত করছে। মূসা আলাইহিস সালাম সেই জাদুকরদের সামনেও তার যখন মুআজিজা দেখাইছেন, সকল জাদুকররা সিজদায় পড়ে সবাই মুসলমান হয়ে গেছে যে মূসা আলাইহিস সালাম হক। এটা দেখে ফিরআউন শিক্ষা গ্রহণ করছে, উপদেশ গ্রহণ করছে? করে নাই। বরং ওই জাদুকরদেরকে বলতেছে যে তোমরা আসলে মূসা আলাইহিস সালামের সাথে আগের থেকে আঘাত করে আসছো, তোমরা সবাই মিলে আমার ক্ষমতা নেওয়ার জন্য একত্রিত হইছো। তোমরা হয়তো কাফের হও, না হয় আমি তোমাদের সকলকে হত্যা করব। সকল জাদুকররা তখন তারা প্রকাশ্যে ঘোষণা দিছে, ফাকদি মা আনতা কদ, তোমার যা ইচ্ছা তাই করো, কিন্তু লান নুমিনা লাকা, আমরা তোমাকে মানব না। আর যেই মূসা আলাইহিস সালামের পালনকর্তার উপরে আমরা ঈমান আনছি, ওই ঈমানও আমরা ছাড়ব না। ওই 300 জাদুকর সবাইকে সে শুলিতে চড়িয়ে সবাইকে জবাই করে একজন করে হত্যা করেছে। কিন্তু একজন মানুষও তার ওই ইসলাম থেকে ফিরে যায় নাই। সবার এত দৃঢ়চেতা ঈমান, মূসা আলাইহিস সালামের এত দৃঢ়চেতা ঈমান, এটা দেখেও ফিরআউনের শিক্ষা গ্রহণ করার কথা ছিল, শিক্ষা গ্রহণ করে নাই। মূসা আলাইহিস সালাম তার বগলের নিচ থেকে হাত দিছেন, হাত বের করে দেখাইছেন যে দেখো আমার হাতের মধ্যে সূর্যের আলোর চেয়েও আলো। আল্লাহ তাআলা আমাকে এই মুআজিজা দিছেন। এই মুআজিজা থেকেও তারা শিক্ষা গ্রহণ করে নাই। যখন তাদের মাত্রা আরো বেড়ে গেছে, তখন আল্লাহর ভাষায় 9টা আযাব তাদের উপরে দিছে। ওয়ালাকাদ আতাইনা মূসা 9 আয়াতিন বাইয়িনাত। তাদের উপরে ওই ফিরআউন যখন মানে না, তখন তাদের সবার উপরে আল্লাহ তাআলা এক আযাব দিয়ে দিছেন, রক্তের আযাব। ভাত খেতে যায় তার মধ্যে রক্ত, পানি খেতে যায় তার মধ্যে রক্ত, কিছুই আর খেতে পারে না। সবাই এসে ওই ফিরআউন এসে মূসা আলাইহিস সালামের কাছে আসছে, এই আযাব নিশ্চয়ই তোমার বদদুয়ার কারণে আসছে, তুমি দোয়া করো আল্লাহ যেন এই আযাবকে সরিয়ে নেয়, আমরা সবাই মুসলমান হয়ে যাব। বলে মুসলমান হবা তো? হ্যাঁ হব। মূসা আলাইহিস সালাম দোয়া করছেন, সেই রক্তের আযাব চলে গেছে, কিন্তু একজন মানুষও মুসলমান হয়নি। তাদের মাত্রা আরো বেড়ে গেছে যে এগুলো সব তোমাদের জাদু। তখন মূসা আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা আবার উকুনের আরেক আযাব পাঠাইছেন। খাবারের মধ্যে উকুন, চুলের মধ্যে উকুন, জামার মধ্যে উকুন, পানির মধ্যে উকুন, সব জায়গায় উকুন। তাদের জীবন দুর্বিষহ হয়ে গেছে। তারা মূসা আলাইহিস সালামের কাছে এসে আবার সবাই করজোর করে মিনতি করতেছে, দোয়া করেন আমরা যদি ভালো হই আমরা সবাই মুসলমান হয়ে যাব। আবার দোয়া করছেন, ওই আযাব গেছে। তারপরে আসছে ব্যাঙের আযাব। তারপরে তাদের কাছে বিভিন্ন রকম এরকম 9টা আযাব আল্লাহ তাআলা দিয়েছেন। তারপরেও তারা ইসলাম গ্রহণ করে নাই। তাদের ওই শত্রুতার মাত্রা আরো বেড়ে গেছে। সর্বশেষ মূসা আলাইহিস সালামকে মারার জন্য 16 লক্ষ সেনাবাহিনী নিয়ে রওনা করছেন। মূসা আলাইহিস সালাম ওই সমুদ্র পার হয়ে যখন ওই পারে চলে গেছেন, তখন ওই ফিরআউন এসে দেখে সবাই অলৌকিকভাবে উত্তাল সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলার মুআজিজার মাধ্যমে এক রাস্তা, 12টা রাস্তা করে দিয়েছেন। এই রাস্তার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে পার করে দিয়েছেন। এইটা দেখেও তাদের একটু শিক্ষা গ্রহণ করা দরকার ছিল। কিন্তু ওই স্বেচ্ছাচারী যারা, তারা কি শিক্ষা গ্রহণ করে? তারা শিক্ষা গ্রহণ করে না। স্বৈরাচাররা কখনো শিক্ষা গ্রহণ করে না। কারণ খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহর ভাষায় আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দেন, সিল মেরে দেন। আল্লাহ তাআলা তাদের কানের মধ্যে সিল মেরে দেন। আল্লাহ তাদের চোখের উপরে পর্দা লাগিয়ে দেন। তারা সত্য দেখেও এই সত্যকে তারা স্বীকার করতে পারে না। সত্য শুনেও সত্যকে স্বীকার করতে পারে না।
সত্য বুঝেও তারা স্বীকার করতে পারে না, অন্ধ হয়ে যায়। ওই ফেরাউন অন্ধ হয়ে গেছে, ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে। এখন সে এত বড় মুআজিজা দেখেও সে তখনও তার এই শিক্ষা গ্রহণ করা দরকার ছিল যে এতগুলো মুআজিজা আল্লাহ তাআলা দেখাইছেন, এখন আমার শিক্ষা গ্রহণ করা দরকার যে এই উত্তাল সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা হকপন্থী মূসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছেন, আমি তো বাতিল। আমি যদি এই সাগরের মধ্যে যাই, নিশ্চয়ই আমি এই সাগরের মধ্যে পড়ে যাব, ডুবে যাব। তার এই কথা চিন্তা করা দরকার ছিল, আমার এখানে পতন আসবে, আমার এখানে ধ্বংস আসবে। কিন্তু সে অন্ধ হয়ে গেছে, চোখে পর্দা পড়ে গেছে। সে তখন বলে ওয়াহাদিহিল আনহারু তাজরি মিন তাহতি, আরে এই পানিও তো আমার দেশে চলে। আমি এমন রাজা যে শুধু মিশরের মানুষের রাজা না, বরং এই পানিরও রাজা। আমি আসার আগেই দেখো আমার জন্য 12টা রাস্তার হয়ে আছে। চলো সবাই রওনা করছে, সবাই তো রওনা করছে। ফেরাউন না হয় বুঝলাম সে পাপী অপরাধী, তার চোখে পর্দা পড়ে গেছে। ফেরাউনের সাথে 16 লক্ষ সেনাবাহিনী ছিল, তারা কি এত বড় মুআজিজা দেখে নাই? তারা এই যে 9টা মুআজিজা মূসা আলাইহিস সালাম দেখাইছেন, এগুলো দেখে নাই? তারাও অন্ধ হয়ে আছে। তো ওলামায়ে কেরাম বলেন যে এই স্বেচ্ছাচারিতার আকৃতি প্রকৃতি হলো এটা, যে তারা অন্ধ হয়ে থাকে এবং স্বেচ্ছাচারীদের, অন্যায় অপরাধকারীদের, অপরাধীদের যারা অনুসারী হয়, অপরাধীদের যারা অনুসারী, যারা চেলা হয়, তাদের সহযোগী যারা হয়, তারাও সবাই অন্ধ হয়ে থাকে। হাদিসের ভাষায় আল্লাহর রাসূল বলেন মা বিআফসাদা রাজুলিন আলা দীনিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একটা মুসলমানের ধর্মকে, ইসলামকে নষ্ট করার জন্য সবচেয়ে বড় হিংস্র যে দুইটা বস্তু, যেই দুইটা বস্তু মানুষের হিংস্র বাঘ মানুষকে ছিন্ন ভিন্ন করে ফেলে, একটা হিংস্র বাঘের চেয়েও এই দুইটা বস্তু আরো হিংস্র হয়ে থাকে। এই দুইটা বস্তু মানুষের বিবেককে, মানুষের ধর্মকে, মানুষের ইসলামকে হিংস্র বাঘের মতো শেষ করে দেয়। সেই দুইটা বস্তু কি? আল্লাহর রাসূলের ভাষায় হিরসুল মারই আলাল জাহি ওয়া আলাল মালি, মানুষের মোহ, মানুষের ক্ষমতার মোহ, মানুষের অর্থের মোহ, সম্পদের মোহ। ক্ষমতার মোহ, ক্ষমতার লোভ আর সম্পদের লোভ, এই দুইটা লোভ, দুইটা মোহ এমন একটা মোহ যে মানুষকে অন্ধ করে ফেলে। আমি ফেরাউনের ঘটনা তো বললাম, সে ক্ষমতার মোহে অন্ধ হয়ে গেছে। আর একটা ঘটনা যেটা ইসরায়েলি অনেক রিওয়ায়াতের মধ্যে আসে, অনেক কিতাবের মধ্যে আসছে, সেটা হলো অর্থের মোহ। ঈসা আলাইহিস সালাম একবার তার এক ইহুদি সঙ্গী নিয়ে সফরে বের হয়েছে। তো ঈসা আলাইহিস সালাম এবং তার ইহুদি সঙ্গী, তাদের দুজন, ঈসা আলাইহিস সালাম 3টা রুটি নিছেন যে তারা পথিমধ্যে এগুলো খাবেন। তো তার সঙ্গে যে ইহুদি সঙ্গী ছিল, সেই 3টা রুটির একটা রুটি খেয়ে ফেলছে, ঈসা আলাইহিস সালামকে না বলেই খেয়ে ফেলছে। তো কিছু দূর যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম বলেন যে এখন ক্লান্ত হয়ে গেছি, খাবার নিয়ে আসো। তো তার ইহুদি সঙ্গী ওই 2টা রুটি নিয়ে আসছে, বলে রুটি তো ছিল 3টা, আর একটা রুটি কোথায়? তখন এই ইহুদি সঙ্গী বলে যে না, রুটি 2টাই ছিল। ঈসা আলাইহিস সালাম বলে আমি তো নিজে রাখলাম 3টা। তো ইহুদি সঙ্গী বলে যে না, রুটি 2টাই ছিল। তো ঠিক আছে। তারপরে দুজন রওনা করে একটা সমুদ্রের সামনে গেল।
সমুদ্র পার হওয়ার জন্য কোনো বাহন তাদের কাছে নাই। তো ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা মুআজিজা দিছিলেন। তো ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করছেন। তো আল্লাহর কাছে দোয়া করার পরে তো ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীকে বলে যে তুমি আল্লাহর নাম বলো আর আমার পিছনে হাঁটা শুরু করো। তো আল্লাহ তাআলার মুআজিজায় আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালাম আর ওই সঙ্গীকে ওই পানির উপরে, সমুদ্রের উপরেই তাদের দুজনকে হাঁটিয়ে ওই পারে নিয়ে গেছে। যখন এত বড় মুআজিজা ওই সঙ্গীটা দেখছে, বলে সুবহানাল্লাহ, যে আল্লাহর কত বড় কুদরত, এই পানির মধ্যে রাস্তা করে পানির মধ্যে আপনাকে আর আমাকে এভাবে হাঁটিয়ে হাঁটিয়ে এই পারে নিয়ে আসলেন। তখন ঈসা আলাইহিস সালাম বলেন যে ওই আল্লাহর কসম করে বলতেছি, যেই আল্লাহ তাআলা তোমাকে এত বড় কুদরত দেখাইলো যে আমাদের দুজনকে আল্লাহর কুদরতে এই পার থেকে ওই পারে নিয়ে আসলো, সমুদ্রের পানির উপরে হেঁটে হেঁটে নিয়ে আসলো, ওই আল্লাহর কসম করে বলি ওই তৃতীয় রুটিটা কে খাইছে? তো তখন ওই ইহুদি বলে যে না, রুটি মাকানা ইল্লা ইসনাইনি, ওই রুটি দুইটাই ছিল। এত বড় মুআজিজা দেখছে, তারপরও সে অন্ধ। তারপর আরো কিছু যাওয়ার পরে একজন অন্ধ লোক ঈসা আলাইহিস সালামের কাছে আসছে যে আমি একেবারে মায়ের পেট থেকে অন্ধ, আপনি তো নবী, আল্লাহ তাআলা তো আপনাকে মুআজিজা দিছে, আপনি আমার জন্য একটু দোয়া করেন। তখন ঈসা আলাইহিস সালাম তার দুই চোখের উপরে হাত বুলিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা ওই একেবারে মাতৃগর্ভ থেকে যে অন্ধ, আল্লাহ তাআলা তাকে সুস্থ বানিয়ে দিয়েছেন। আর এইটা দেখে ওই তার ইহুদি সঙ্গী বলে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে এত বড় মুআজিজা দিয়েছেন, আল্লাহ তাআলার কুদরতে একটা মাতৃগর্ভ থেকে অন্ধ লোকীকে আপনি সুস্থ করে দিয়েছেন। তখন ঈসা আলাইহিস সালাম বলে ওই আল্লাহর কসম দিয়ে বলি যে আল্লাহ তাআলা আমার হাতের মাধ্যমে এত বড় কুদরত জাহির করছেন, তাকে তার শপথ করে বলি ওই তৃতীয় রুটিটা কে খাইছে? ওই ইহুদি বলে যে মাকানা ইল্লা ইসনাইন, দুইটা রুটি ছিল। তারপরও সে অন্ধই রয়ে গেছে। তারপরে হাঁটতে হাঁটতে একটা মরুভূমিতে গেছে। ঈসা আলাইহিস সালাম 3টা মাটির চাকা পাইছেন। তো তখন আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, এই 3টা মাটির চাকাকে আপনি সোনা বানিয়ে দেন, আমাদের পথ চলায় অনেক সমস্যা। আর ওই লোকও বলতেছে আমরা এরকম অভাবে আর কতদিন থাকবো, আপনার সাথে আসি, আল্লাহ আপনাকে এত মুআজিজা দিছে, আপনি একটু আমাকে সচ্ছলতা এনে দেন। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন 3টা মাটিকে আপনি স্বর্ণে রূপান্তরিত করেন। আল্লাহ তাআলা 3টা মাটিকে স্বর্ণে রূপান্তরিত করে দিয়েছেন। এখন ওই 3টা স্বর্ণের মধ্যে একটা স্বর্ণ ওই ইহুদিকে দিছে, আর একটা স্বর্ণ ঈসা আলাইহিস সালাম নিছেন, যে একটা তোমার আর একটা আমার। বলে তৃতীয়টা কার? তখন বলতেছে লিল্লাযী আকালা রাগীফাস সালিস, এই তৃতীয় স্বর্ণ হলো ওই ব্যক্তির জন্য যে ওই তৃতীয় রুটিটা খাইছে, ওই 3 নাম্বার রুটিটা যে খাইছে তার জন্য এই সোনাটা। এখন ওই ইহুদি সঙ্গী বলে আরে ওই তৃতীয় রুটিটা তো আমিই খাইছি। এখন ঈসা আলাইহিস সালাম তখন তাকে বলল যে তুমি আমার সাথে এত মুআজিজা দেখেও এরকম মিথ্যা কথা বলে আসছো এই দুনিয়ার লোভে, যাও এই 3টা স্বর্ণ তুমিই রেখে দাও, আমার দরকার নেই, আমি দুনিয়ার পিছনে আমি পড়তে চাই না। তো ঈসা আলাইহিস সালাম চলে গেছেন। তিনি ওই 3টা স্বর্ণ নিয়ে বসে আছে, 3জন পথিক আসছে। 3জন পথিক এসে দেখে যে 3টা সোনা নিয়ে একজন বসে আছে। তখন ওই 3 পথিকে তারা ওই লোককে, ওই ইহুদিকে হত্যা করে 3 জনে 3টা সোনা নিয়ে নিছে। এখন ওই 3 জনের মধ্যে আবার তারা চিন্তা করতেছে, 2 জনে ঠিক করছে যে সোনা তো হলো 3টা, আমরা 2 জনে ঠিক করি, আসো আমরা 2 জন মিলে ওকে হত্যা করব। তাহলে আমি একটা সোনা, তুমি একটা সোনা, আর একটার অর্ধেক অর্ধেক আমরা পাবো। তো 2 জনে এটা ঠিক করছে। বুদ্ধি করে ওই 3য় জনকে পাঠাইছে, যাও তুমি বাজারে গিয়ে খাবার নিয়ে আসো। তো সে খাবার আনতে গেছে, আর এর মধ্যে তারা 3 জন ঠিক করছে কিভাবে তাকে হত্যা করবে। আর যিনি বাজারে গেছেন উনিও চিন্তা করতেছেন যে 3টা স্বর্ণ, এই 3টা স্বর্ণ আমি কিভাবে পাইতে পারি। বুদ্ধি একটা পাইছি, সেটা হলো এই খাবারের মধ্যে বিষ লাগায় দিই, তাহলে এরা সবাই খেয়ে বিষ খেয়ে মরে যাবে, আমি 3টা স্বর্ণ আমি নিজে পেয়ে যাব।
তো এখন ওই লোকে খাবার নিয়ে যখন আসছে তখন ওই দনোজন তার উপর আক্রমণ করে তাকে হত্যা করছে। তারপরে তারা খুশি মনে 3টা স্বর্ণ নিজেও পেয়ে গেছে, এখন খুব আরামে খেতে বসছে। আর ওই খাবার যখন খাইছে ওই দনোজনই নিহত হয়েছে, স্বর্ণের জায়গায় পড়ে রয়েছে। ঈসা আলাইহিস সালাম যাওয়ার পরে দেখেন হা কাজার দুনিয়া, ওই 3টা স্বর্ণের জায়গায় পড়ে আছে, আর 4জন মানুষের লাশ ওখানে পড়ে আছে। ঈসা আলাইহিস সালাম বলে যে দুনিয়া মানুষকে এভাবেই অন্ধ করে, ধ্বংস করে। তো ক্ষমতার মোহ আর অর্থের মোহ মানুষকে অন্ধ করে দেয়। আজ যদি আমরা আমাদের ওই ব্যবসায়ীদেরকে দেখি, আমরা যখন ওই পেঁয়াজ কিনতে যাই পেঁয়াজের সমস্যায় পড়ি, চালের সমস্যায় পড়ি, বিভিন্ন দাম বেড়ে যায়, তখন শুধু ওই যে সিন্ডিকেট যারা করে তারা শুধু দাম বাড়ায় না, বরং তাদের সাথে আরও যারা সঙ্গী সাথী ছোট যারা আছে তারাও অনেক দাম বাড়িয়ে দেয়। দুঃখজনক একটা ঘটনা বলে শেষ করে দিব। কিছুদিন আগে আমার এক পরিচিত, তার ওয়াইফ করোনা হয়েছে, অল্প বয়স্ক, আমাদের চেয়ে অনেক কম বয়স, একজন শিক্ষক আমাদের। সে তার স্ত্রীকে সেই বিবারিয়া থেকে ঢাকায় নিয়ে আসছে, খুব খারাপ অবস্থা, তাকে আইসিইউতে রাখা লাগবে। তখন যখন কঠিন অবস্থা, কোনো আইসিইউ খালি নাই, যত আইসিইউ আছে ওই সকল হাসপাতালওয়ালারা আইসিইউ যেখানে ফ্রি দেয় বা অন্য সময় যদি কেউ 10,000 20,000 টাকাও নেয়, সেইখানে সকলের কাছ থেকে 30,000 40,000 টাকা করে নিচ্ছে। তো ঠিক আছে, উনি ওই 40,000 টাকা দিয়েই আইসিইউ নিতে চান, তার ওয়াইফ মারা যাচ্ছে। কিন্তু ওই আইসিইউ যখন আবার নিতে গেছে, এটা তো হলো ওই হাসপাতাল কর্তৃপক্ষ, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ যাদের মাধ্যমে দিতেছে সেই দালাল, তারা আবার বলতেছে আমাদেরকে আরও 40,000 টাকা দিতে হবে, তাহলে ওই আইসিইউ খালি হওয়ার পরে আপনি পাবেন, আর না হয় আইসিইউ খালি হওয়ার পরে সিরিয়ালে আরও আছে তারা পাবে। আর এভাবে ওই লোক আরও 40,000 টাকা জোগাড় করতে তখন পারে নাই, যার কারণে ওই সময় ঢুকাইতে পারে নাই, আরেকজনকে ঢুকাইছে। আর এর মধ্যে তার স্ত্রী যখন সে টাকা জোগাড় করে নিয়ে আসছে ততক্ষণে তার স্ত্রী মারাই গেছে। তো আজ আমাদের ওই ডাক্তার বলেন, ব্যবসায়ী বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কন্ট্রাক্টর বলেন, আজ প্রতিটা সেক্টরে ক্ষমতার লোভে আর অর্থের লোভে অন্ধ হয়ে গেছে। একটা রুগী সে মারা যায় কিন্তু ওই 10 পয়সা তার জন্য ছাড়ে না। একটা মানুষ ভাত না খেয়ে পেঁয়াজ না পেয়ে সে মারা যায় কিন্তু ওই 10 টাকা তার জন্য ছাড়ে না, তার ব্যবসায়ের একটা সামান্যতম অংশ তার জন্য ছাড়ে না। তার ভাগের অংশটা যতক্ষণ পর্যন্ত সে না পায় ততক্ষণ পর্যন্ত তাকে মামলার হুমকি দিয়ে, তাকে বিভিন্ন হুমকি দিয়ে তাকে ঘরছাড়া করে রাখে। আজ আমাদের সমাজে বা সারা পৃথিবীতে এটা হলো প্রকৃতি। এটা যারা অপরাধী হবে, চাই সে ক্ষমতার অপরাধী হোক, ক্ষমতার দস্যু হোক, অথবা সে অর্থের দস্যু হোক, সে অন্ধ হয়ে যায়। সে আল্লাহর মুজিজা দেখেও সে শিক্ষা গ্রহণ করে না, সে কোনো উপদেশে ওয়াজ নসিহতে শিক্ষা গ্রহণ করে না, বরং ওই সকল অপরাধীদের সবচেয়ে বড় শত্রু হয় এই আলেম সমাজরা। যারা এই সকল অপরাধের কথা বলে এরা হলো এদের প্রধানতম শত্রু। এই সকল অর্থদস্যু, এই সকল ক্ষমতাদস্যুদের সবচেয়ে বড় শত্রু হলো ওই সকল মানুষ যারা এদের অন্যায়কে অন্যায় বলে, যারা এদের অপরাধকে অপরাধ বলে। কিন্তু এই সকল অপরাধীরা শুধু অন্ধ থাকে না, এই সকল অপরাধীদের যারা সহযোগী তারাও এরকম তাদের মতো অন্ধ থাকে। আর এই জন্য রসুলের এই হাদিস বলে আমি শেষ করতেছি। আল্লাহ রসুল বলছেন, সায়াতি আলাইকুম জামান, তোমাদের কাছে এমন একটা সময় আসবে, এমন একটা কাল আসবে, ইয়াকুনু আলাইকুম উমারা সুফাহা, যখন তোমাদের নির্বোধ কিছু শাসক হবে, যারা ক্ষমতার মসনদে থাকবে তারা নির্বোধ থাকবে, অন্ধ থাকবে। ইউকদ্দিমুনা শিরারান নাস, তারা সবসময় খারাপ মানুষকে অগ্রাধিকার দিবে,
ওয়ায়ুযহিরুনা বিখিয়ারিহিম, খারাপ মানুষগুলোকে তারা সবচেয়ে ভদ্র মানুষ হিসাবে মানুষের সামনে দেখাবে, প্রকাশ ঘটাবে যে এই নেতা হলো ফুলের মতো পবিত্র, অথচ উনি হলো সবচেয়ে বড় চাঁদাবাজ, সবচেয়ে বড় সন্ত্রাসী, সবচেয়ে বড় ভূমিদস্যু আর সবচেয়ে বড় অর্থলিপ্সু। এ হলো সমাজের সবচেয়ে বড় নেতা হবে। ওই সময় আল্লাহর রসুল বলেন ফালা ইয়াকুনান্না লাহুম আরিফা, ওই সময় তোমাদের মধ্যে কেউ যেন এই সকল অর্থলিপ্সু, অর্থদস্যু আর ক্ষমতাদস্যুদের কেউ যেন কর্মচারী না হয়, কেউ যেন সহযোগী না হয়। ওয়ালা জাবিয়ান, কেউ যেন অর্থ কোষাধ্যক্ষ না হয়। ওয়ালা খাজেনান, কেউ যেন তাদের সহযোগী, কেউ যেন তাদের পরামর্শক না হয়, কেউ যেন তাদের দালাল না হয়। ওয়ালা জাবিয়ান, আল্লাহ রসুল সাধারণ মুসলমানকে আদেশ করছেন এই সকল অপরাধীদের তোমরা সহযোগী হবে না, এই সকল অপরাধীদের তোমরা দালাল হবে না, এই সকল অপরাধীদের কর্মস্থলে তোমরা চাকরি করবে না। কারণ তোমরা যদি তাদের এই সকল অন্যায় কর্মস্থলে চাকরি করো, এই সকল অন্যায় মানুষের দালালি করো, তাহলে তোমরাও অন্ধ হয়ে যাবা, তোমরাও ওই সকল ভালো মানুষদের শত্রু হয়ে যাবা। তোমাদেরকে যারা অন্যায়ের কথা বলবে তাদেরকে তোমাদের সবচেয়ে প্রধান শত্রু মনে হবে, তাদেরকে তোমাদের সবচেয়ে বড় প্রধানতম শত্রু, সবচেয়ে বড় খারাপ মানুষ মনে হবে। এই জন্য আল্লাহর রসুল বলছেন এটা হলো যুগে যুগে প্রকৃতি। এটা যত অপরাধী তারা অন্ধ থাকে, আর অপরাধীদের সহযোগী যারা তারাও যুগে যুগে অন্ধ থাকে। না হলে ফেরাউনের সাথে 16 লক্ষ মানুষ, এর মধ্যে একজন মানুষেরও কি বিবেক ছিল না? একজন মানুষও কি একটু শিক্ষা গ্রহণ করে নাই যে এই মূসা আলাইহিস সালাম 9 বারের মতো তার আযাব থেকে আমরা তার কাছে ক্ষমা চেয়ে মুক্তি পাইলাম, শেষবারের মতো এত বড় কঠিন আযাব, এই আযাবেও তার বিরোধিতা করে আমাদের মুক্তি পাওয়ার কোনো উপায় নাই, এই বিবেক কি কারো মধ্যে আসে নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আশুরার শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক দান করেন।